আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। রেলওয়ে বুকিং সহকারী গ্রেড 2 এবং রেলওয়ে টিকিট কালেক্টর গ্রেড 2 এর যে ভাইভার জানেন আপনারা ডেট দিয়েছে। তো অনেকেই অনুরোধ করেছিলেন যে এই ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয়, মানে আমাদের পোশাকটা কেমন হবে বা ভাইভার জন্য ওভারঅল কোনো বই রয়েছে কি না এইটার উপরে ধারণা দেওয়ার জন্য। সো আজকে আমরা আপনাদেরকে চেষ্টা করেছি রেলওয়ে বুকিং সহকারী গ্রেড 2 এবং রেলওয়ে টিকিট কালেক্টর গ্রেড 2 এর যে ভাইভা, এই ভাইভার প্রশ্ন কেমন হয়, পোশাক কেমন হয়, কেমনভাবে কথা বলবেন, আপনার ব্যবহার কেমন হবে এই সম্পর্কে। সো প্রথমে ভাইভার জন্য যেটা বলতে হয়, আপনাকে নিজেকে কনফিডেন্স রাখতে হবে। নিজেকে কনফিডেন্স কিভাবে রাখবেন? জড়তা দূর করুন। আপনার কথার ভিতরে মুদ্রা দোষ থাকতে পারে, আপনার কথার ভিতরে করতে পারেন, এই ধরনের শব্দগুলো করবেন না, জড়তা রাখবেন না। আর ভীতি দূর করার চেষ্টা করবেন। ভীতি দূর করবেন কীভাবে? অনেকেই ভাইভা বোর্ডে যাওয়ার আগে এতটাই ভীত হন যে মানে ভাইভার প্রশ্নের অ্যান্সারই করতে পারেন না। সো ভাইভা ভীতি দূর করার জন্য বাইরে থেকে আপনার প্রথম যেটা হচ্ছে, আপনি ওভারঅল ভাইভার জন্য যে প্রশ্ন পড়ে গেলে আপনি ভীতি থাকবে না। অ্যান্ড দুই হচ্ছে জোরে জোরে ভাইভার কয়েকবার আগে জোরে জোরে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করবেন। সো পোশাকের ক্ষেত্রে যেটা হয়, আপনারা সাধারণত যেহেতু এটা 3য় শ্রেণীর চাকরির একটা ভাইভা, সেহেতু আপনারা সেমি ফর্মাল যে ড্রেস, এই ড্রেস ইউজ করতে পারেন। আপনারা শার্ট প্যান্ট এবং টাই ইউজ করতে পারেন। দাড়ি সুন্দরভাবে যারা ইসলামিক দাড়ি রাখেন তারা রাখতে পারেন, কিন্তু যারা ছোট দাড়ি রাখেন তারা দাড়ি না রাখার চেষ্টা করবেন। আর আপনাদের শু এবং বেল্টটা একই কালারের পরার চেষ্টা করবেন। ওভারঅল এটাই। আর চুল হচ্ছে কেটে যাবেন, অর্থাৎ ভাইভা 4-5 দিন আগে চুলটা কেটে পরিপাটি করে রাখার চেষ্টা করবেন। নারীদের ক্ষেত্রে আপনারা শাড়ি পরতে পারেন। শাড়ি যেটা লাইট কালারের শাড়িগুলো, এই শাড়িগুলো ইউজ করতে পারেন। আর ছেলেদের যে পোশাকের ক্ষেত্রে সাধারণত আপনারা শার্টটা লাইট কালারের শার্ট ইউজ করার চেষ্টা করবেন। হোয়াইট ইউজ করতে পারেন, নেভি ব্লু ইউজ করতে পারেন, এই ধরনের নারীদের ক্ষেত্রে এই ধরনের শাড়ি। আর জুতাটা হচ্ছে আপনার শাড়ির সাথে মানানসই এমন জুতা যেটা ফর্মাল দেখায়। সো এখানে কোশ্চেন কেমন হয়? প্রথমত নিজের সম্পর্কে এখানে কিছু প্রশ্ন করা হয়, সেটা আপনার নিজের সম্পর্কে, অর্থাৎ আপনার নাম, আপনার নামের অর্থ, আপনার পরিবার, কিংবা এই ধরনের প্রশ্নগুলো। কি করেন, বাবা কি করেন, মা কি করেন। অ্যান্ড দেন একটা কমন প্রশ্ন থাকে, ইন্ট্রোডিউস ইউর সেলফ, নিজেকে পরিচিত করুন। সো নিজেকে পরিচিত যদি ইংরেজিতে করতে বলে, ইংরেজিতে করার চেষ্টা করবেন। সেখানে আপনি মাই নেম ইজ, আপনার নাম, আপনার শিক্ষা প্রতিষ্ঠান, আপনার শিক্ষাগত যোগ্যতা, কোন প্রতিষ্ঠান থেকে পড়েছেন, আপনার বাবার নাম, বাবার প্রফেশন, মায়ের নাম, মায়ের প্রফেশন, আপনার ভিতরে কি কোয়ালিটি আছে, আপনার হবি কি, এগুলো কিন্তু আপনি ইন্ট্রোডিউস ইউর সেলফ যে প্রশ্নটা আসে এর ভিতরে তুলে ধরতে পারেন। দেন আপনার জেলা বা উপজেলা সম্পর্কে তথ্য জেনে যাবেন। জেলা বা উপজেলার নামকরণ, বা আপনার জেলা বা উপজেলার মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা যারা ছিলেন, কবে স্বাধীন হয়েছে আপনার জেলা, আপনার জেলার অর্থনীতিটা কেমন, অর্থনীতি বিশেষভাবে কিসের উপর নির্ভরশীল, বা বিখ্যাত ব্যক্তি কারা রয়েছে আপনার জেলায়। আপনার জেলার বিখ্যাত স্থাপনা থাকতে পারে, আপনার জেলার বিখ্যাত খাবার থাকতে পারে, আপনার জেলার অর্থনৈতিক ফসল যে থাকতে পারে। সো ওভারঅল আপনার জেলা সম্পর্কে, জেলার নামকরণ সম্পর্কে, সব কিছু সম্পর্কে তথ্য রাখার চেষ্টা করবেন। তাহলে আপনার যে ভীতি থাকে ভাইবার, এই ভীতিটা কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। কারণ ভাইভা বোর্ডে প্রথমে কিন্তু সহজ প্রশ্ন করা হয়, সেটা আপনি যেটা পারেন এই ধরনের প্রশ্ন জিজ্ঞেস করা হয়। দেন সাধারণ জ্ঞান বিষয়ক কিছু প্রশ্ন করা হয়, যেমন জাতীয় বিষয়াবলী থেকে কিছু প্রশ্ন করা হয়। একটা গানের লাইন বলা হয়, গানের লাইনটা কার এরকম, কিংবা আমাদের মুক্তিযুদ্ধের সেক্টর, মুক্তিযুদ্ধের কমান্ডার, মুক্তিযুদ্ধের বীরশ্রেষ্ঠ, বিভিন্ন দেশের রাজধানী বা বিভিন্ন দেশের মুদ্রা, বিভিন্ন দেশের সংস্থার সদর দপ্তর। বর্তমান সময়ে অনেক সরকার নির্বাচিত হয়েছে, টুকটাক জেনে রাখার চেষ্টা করবেন। ইন্ডিয়ার নির্বাচন সামনে, কিংবা আমেরিকার নির্বাচনও সামনে রয়েছে, বাংলাদেশের নির্বাচন হয়েছে, কততম নির্বাচন, এই সম্পর্কে তথ্য রাখার চেষ্টা করবেন। যেহেতু আপনার ভাইভাটা রেল বিষয়ের, আপনার রেলের উপরে প্রচুর পরিমাণে তথ্য রাখার চেষ্টা করবেন। আমরা এখানে চেষ্টা করেছি আপনার প্রশ্ন সহ এর পরের যে পেজটা রয়েছে, এই পেজে প্রশ্নসহ কিছু অ্যান্সার আপনাদের জন্য উপস্থাপন করেছি, এগুলো একটু জানার চেষ্টা করবেন। যেমন রেল নিয়ে প্রশ্ন, উপমহাদেশের রেলকে নিয়ে আসেন, লর্ড ডালহৌসি কত সালে নিয়ে আসেন, আপনারা এই ধরনের তথ্যগুলো রাখার চেষ্টা করবেন। আমাদের রেলটা কয় অঞ্চলে বিভক্ত, পশ্চিমাঞ্চল, পূর্বাঞ্চল, রেলের সদর দপ্তরগুলো কোথায়, রেল স্টেশন সবচেয়ে বড় কোনটা,
এই ধরনের তথ্যগুলো রাখার চেষ্টা করবেন। আমাদের রেলপথ কত, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম রেলওয়ে স্টেশন কোনটা, বাংলাদেশের প্রথম রেল কোথা থেকে কোথায়, এগুলো কিন্তু জানতে হবে আপনাকে। অ্যান্ড দেন এইচএসসিতে যে সাবজেক্ট থেকে পড়ালেখা করেছেন, হতে পারে সায়েন্স থেকে, হতে পারে আর্টস থেকে, হতে পারে কমার্স থেকে, আপনি যে মানে বিভাগ থেকে পড়ালেখা করেন না কেন, ওই বিভাগের উপরে টুকটাক কিছু কিন্তু বেসিক প্রশ্ন থাকে। যেমন সায়েন্স হলে আপনার নিউটন সম্পর্কে তথ্য জানবেন, মাধ্যাকর্ষণ সূত্র জানবেন, কিংবা এই ধরনের কিন্তু প্রশ্ন অনেকগুলো থাকে। এই ধরনের প্রশ্ন কমার্সের ক্ষেত্রে আপনারা তথ্য টুকটাক জেনে যাবেন, আর্টসের ক্ষেত্রে কিছু তথ্য থাকে যেগুলো বেসিক, এগুলো জানার চেষ্টা করবেন। আর ওভারঅল আমি কিছু প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি, যেমন বাংলাদেশের রেল যান আছে কতগুলো, বাংলাদেশের রেলপথ ঢাকা থেকে খুলনার দূরত্ব, চট্টগ্রাম দূরত্ব, সিলেটের দূরত্ব, রাজশাহীর দূরত্ব, ঢাকা মেট্রো রেল স্থাপনের পরিকল্পনা কতটা করা হয়, মেট্রো রেলের তৃতীয় চালু করা হয় কবে, বাংলাদেশের রেলওয়ে ক্রসিং কতটা, দীর্ঘতম প্ল্যাটফর্ম কোনটা, কমলাপুর রেলওয়ে স্টেশন কত বড়, রেলের মহাপরিচালককে, ন্যারোগেজ লাইন কত, বাংলাদেশ ন্যারোগেজ লাইন কোথায় ছিল প্রথমে, বর্তমানে আন্তনগর ট্রেন কয়টি রয়েছে, বাংলাদেশে আন্তনগর ট্রেন চলাচল কবে শুরু হয়, এই ধরনের প্রশ্ন। যাই হোক, আমরা প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করেছি, একটু দেখার চেষ্টা করবেন আপনারা। ব্রিটিশ বাংলার প্রথম রেলপথ কোন পর্যন্ত ছিল, বাংলাদেশ রেলের সদর দপ্তর কোথায়, কয়টি বিভাগে বিভক্ত, পূর্বাঞ্চল বা পশ্চিমাঞ্চল কতটুকু, এটার দৈর্ঘ্য কতটুকু, কয় ধরনের রেলপথ রয়েছে, আমাদের রেলপথ কত কিলোমিটার, ব্রড গেজ, মিটার গেজ, আর রেলওয়ে স্টেশন কয়টি, রেলওয়ে স্টেশন, ব্রড গেজ রেলওয়ে স্টেশন কয়টি, দেন সবচেয়ে বড় রেলওয়ে স্টেশনের নাম কি, পুলিশ থানা রয়েছে রেল কয়টিতে, হার্ডিংস ব্রিজের কত সালে প্রতিষ্ঠিত হয়, হার্ডিং ব্রিজের প্রকৌশলী কে ছিল, দেন বাংলাদেশ রেলওয়ে স্থাপনার নাম, বাংলাদেশ লাইনে রেল চলাচল বন্ধ রয়েছে কোন লাইনে, বাংলাদেশ প্রতিষ্ঠা হয় কত সালে রেল, বাষ্প ইঞ্জিন আবিষ্কৃত হয় কবে, ব্রিটিশ বাংলার প্রথম রেলপথ কোন পর্যন্ত ছিল, বাংলাদেশ রেল স্টেশন মোট কয়টি স্টেশন রয়েছে, ব্রড গেজ কয়টি, রেল স্টেশনের মিটার গেজ কয়টি, বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশনের নাম, পুলিশ থানা কয়টি, হার্ডিংস ব্রিজের প্রকৌশলী। এই যে প্রশ্ন ওভারঅল সাধারণত আপনার বেসিক প্রথমে যেগুলো দিয়েছি, পাশাপাশি সাধারণত রেল থেকে প্রশ্ন যদি করা হয় তাহলে এই টপিকসগুলো থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন থাকবে। আপনারা চেষ্টা করবেন এই প্রশ্নগুলো জেনে যাওয়ার, তাহলে আপনাদের ভিতরে কনফিডেন্স গ্রো করবে, আর অবশ্যই ভালো করার চেষ্টা করবেন। কিছু কিছু প্রশ্ন কিন্তু সাধারণত চলে আসে বাংলাদেশ ভারতের মধ্যে পণ্যবাহী ট্রেন চলাচল সম্পর্কে, বা বাংলাদেশ ভারতের ভিতরে কোন কোন ট্রেন রয়েছে যেগুলোতে আমাদের লোক নিয়ে যায় এমন ট্রেন, দেন হার্ডিং ব্রিজের প্রকৌশলীকে, সেতু কোন ধরনের সেতু সাধারণত রয়েছে, এই ধরনের প্রশ্নগুলো করা হয়। তারপরে আপনার বাংলাদেশে কয় ধরনের রেল লাইন রয়েছে, বর্তমানে রেলওয়ে ক্রসিং, তারপর আমাদের ব্যয় কত, মেট্রো রেল সম্পর্কে একটু জেনে যাবেন, আর বাংলাদেশ রেলওয়ে সম্পর্কে ওভারঅল তথ্য জেনে যাবেন। রেলওয়ের যে লোকোমোটিভগুলো কোথা থেকে আনা হয়, লোকোমোটিভ